আলোর উৎসবে শব্দবাজি একদম নয়, বের হতে চলেছে পদযাত্রা। আলোর উৎসবে পরিবেশ বান্ধব আতসবাজি ব্যবহার করুন, শব্দবাজি একদম নয়। পরিবেশ প্রেমী সংস্থা হিমালয়ান নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চার ফাউন্ডেশন এবং চিকিৎসকদের সংগঠনের তরফে শুক্রবার এমনই বক্তব্য জানানো হয়। দিনের সংগঠনগুলোর মাধ্যমে ন্যাফি সম্পাদক দীপনারায়ণ তালুকদার এবং অনিমেষ বোস, অপরদিকে আইএমএর শিলিগুড়ি শাখার সম্পাদক ডক্টর শঙ্খ সেন বলেন, প্রতি বছর তারা এই শব্দবাজির বিরুদ্ধে সাধারণ মানুষকে অবগত করে আসছেন। এবারও এই শব্দবাজির বিরুদ্ধে তারা রাস্তায় নেমে সাধারণ মানুষকে সচেতন করার কাজ করবেন। 27 অক্টোবর শব্দবাজির বিরুদ্ধে আওয়াজ তুলতে ডাক্তার থেকে পরিবেশ প্রেমীরা শিলিগুড়ি স্টেডিয়ামের সামনে থেকে এক পদযাত্রায় সামিল হবেন। চিকিৎসক তথা আইএমএর শিলিগুড়ির সম্পাদক ডক্টর শঙ্খ সেন বলেন, যে কোনো শব্দবাজি এবং ডিজে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তাই এবারের আলোর উৎসব আলোর মধ্য দিয়ে পালিত হোক, শব্দ কখনোই নয়। অন্যদিকে পশুপ্রেমীরাও জানাচ্ছেন, শব্দবাজির দৌড়া তো সহ্য করতে পারে না পশু পাখিরাও। রাতের বেলায় বাজির টুকরো গাছের মধ্যে গিয়ে পড়লে পাখিগুলোর রাতের বেলা দিশেহারা হয়ে পড়ে। রাস্তার কুকুরগুলো বাজির শব্দে কোথায় গিয়ে লুকোবে তার ঠিকানা খুঁজে পায় না। বাড়ির পোষা কুকুর, বিড়াল, গরু, ছাগলেরও শব্দবাজি সহ্য করা বেশ কষ্টকর হয়ে পড়ে। অথচ এই পরিবেশে বসবাসকারী মানুষ, পশু পাখি, গাছপালা সকলকে নিয়েই এই প্রকৃতি। আর সব প্রাণের মধ্যেই রয়েছে ঈশ্বরের অবস্থান। কাজেই কোনো প্রাণকে কষ্ট দিয়ে জগৎ জননী ঈশ্বর মায়ের আরাধনা সার্থক হতে পারে না। শব্দবাজি নিয়ে দাপাদাপি করাটা অসুর প্রবৃত্তি বা অশুভ শক্তির প্রকাশ ফুটিয়ে তোলে। বরঞ্চ যেটা থেকে পেইনফুল হয় মানুষের জন্য, কানের জন্য বিশেষ করে, তার জন্য কিন্তু এটা অনেকটাই বেশি। কাজে এই শব্দবাজিগুলো কিন্তু আমার আপনার আলোচনার বিষয় না, এটা অলরেডি ব্যান গভর্নমেন্টের থেকে। তাও কিছু জিনিস যেগুলো ব্যান হয়ে যাওয়ার পরেও কাজে লাগছে, যেগুলো মানুষ ইউজ করছে, যেগুলো বিক্রি হচ্ছে, সেই জিনিসগুলো কিন্তু সবাইকে একটু অ্যাওয়্যার হতে হবে। সরকার থেকে, পুলিশ প্রশাসন থেকে নিশ্চয়ই দেখবে যে যারা ব্যান্ড শব্দবাজি না ইউজ করে নর্মাল বাজি পড়ানো হোক, যেগুলোর সাউন্ডটা ওই নির্ধারিত যে সংখ্যাটা তলায় হোক, 80-90 এর নিচে যেন হয়, 70 এর নিচে হলে খুব ভালো। আর আলো নিয়ে কোনো সমস্যা নেই। মানে আমাদের একটা স্লোগান গত কয়েক বছর ধরেই আছে যে উৎসব হোক আলোর, শব্দের নয়। এই স্লোগানটা রেখেই কিন্তু সারা বছর ক্যাম্পেইন করেন হিমালয়ান নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চার ফাউন্ডেশন, এবং আমরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকেই সবসময় তাদের সাথে প্রচারে আছি, এবং এই প্রচারের ফলে অনেকটাই হয়তো কমেছে। কিন্তু আমরা এই প্রচারটা যদি চালিয়ে না যেতে পারি, তাহলে কিন্তু এই শব্দবাজি যেটা ব্যান্ড হয়েছে। আরেকটা কথা যেটা সেক্রেটারি বললেন ন্যাপ থেকে, যে ডিজের ক্ষেত্রেও কিন্তু সবাই জানেন যে ডিজের ব্যাপারটা, যে ভীষণ আওয়াজ হয় রাস্তায় ঘাটে, যেগুলো হয় সব উৎসবেই হয়। এটা কিন্তু ধর্ম নিরপেক্ষ ভাবে বলা হচ্ছে যে সমস্ত হিন্দুদের, খ্রিস্টানদের, মুসলমানদের, সমস্ত যতগুলো এখানে আমাদের মানে উৎসব হয়, তাতেও কিন্তু ডিজের একটা প্রবণতা যদি থাকে, সেই ডিজেটা কিন্তু যেহেতু ব্যান্ড, এটা কিন্তু সব ধর্মের ক্ষেত্রেই, সেটা এই দীপাবলি, ছট পুজো থেকে শুরু করে আমাদের ক্রিসমাস, নিউ ইয়ার অব্দি সব ক্ষেত্রে কিন্তু ব্যান্ড ডিজে যেন না ইউজ হয়, সেটাও আমাদের একটা আবেদন। সেক্ষেত্রেও পুলিশ প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করছি, কারণ সেক্ষেত্রেও এই ডিজের আওয়াজেও কিন্তু অনেকটাই সাউন্ড পলিউশন বাড়ে। তো যেটা ব্যান্ড সেগুলো আমরা যেন মানি, আমরা নতুন কিছু আবেদন করছি না, এটাই আবেদন করছি, মানুষ অ্যাওয়্যার থাকুন। যে জিনিসটা নিয়মের বাইরে, সেই নিয়মটা যেন আমরা উল্লঙ্ঘন করতে না, নিজেরা না করি এবং অন্যদেরকে করতে না দিই। এই মানে অ্যাওয়ারনেস বার্তাটাই দেওয়া আমাদের দরকার। এবং শব্দের ক্ষেত্রে বলা, এটা কিন্তু এমন নয় যে মানুষ আনন্দ করবে না, বাজি পোড়াবে না, সবই, কিন্তু আওয়াজটা কিন্তু অ্যাভয়েড করতে হবে। শব্দবাজির এগেনস্টে